না বন্ধু, এম করিস্তা বন্ধু, এবার কালকে ছেড়ে দে বন্ধু, এম করিস্তা বন্ধু। চুপ, একদম চুপ, একটা কথা বলি। আচ্ছা বন্ধু, কমার দোষটা কি আমি কিচ্ছু করে এমন করি? আরে বেটা চুপ থাক, দোষ তো তোর না, দোষ তো তোর বাপ বের যাই তোর ভয় দা করছে। ভাই তুই আমাকে কথা কইতে পারলি? আরে শালা তুই চুপ থাক, তুই শালা কান লাগি। আমি কি করতাম ভাই, আমি কই তোকে বাবা নাকি একটা হয়ে যায় উল্টা উঠা ভাই। আল্লাহর দোয়া লাগে ভাই, তুই কোনো কথা কিছু না, তুই চুপ থাক ভাই, চুপ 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 থাক, চুপ একটা কথা বলি, চুপ ভাই একটা কথা বলি। কি হয়েছে ভাই, আর চোরা লাইন বাইন্ধা রাখছেন কি, চুরি মুড়ি করছে নাকি? আরে ভাই চুরির কথা কম, চুরি করলে তো ভালো আছে, চুরি করে পলাই যাইতে গা। ওই তো ভাই সরুতে থাকি আমার লাগে, আমার আমার বন্ধু বান্ধবের জীবনটা পুরো তামা তামা আনে এলে ভাই বাইন্ধা মুখে টিপ দিয়ে রাখে। আল্লাহ ভাই কি কন, কি কি করছে আমার সাথে, কাহিনী খুললে কোন তো শুনি। এলে ভাই কাহিনীটা শুনবে নই, শোনেন তাহলে ঘটনা। একদিন আমি রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছি, আর কিছু আছে লগে, আর কিছু আছে কি রে বেটা, আমি এলাকা বাজি গেছি, তুই আমার দে সাংঘাস দে। আরো আর কি জিনিস সব দিবি, মোবাইল নিস, মোবাইল দে, মোবাইল দে, পানি ব্যাগ নিস, কামটা করলি রেখি বেটা, এলাকার ডন আনতি আবার সূর্য কি করছিস তুই, মাপ আর তোর মাপ দেয় যে, হ্যাঁ মাপ করে দিতাম কি রে তুই পাত না, দিনে তোমরা ডাকাইতি কত তা নারে, সে তো নষ্ট হইতেছে। তুই তো নষ্ট হয়ে গেলি রে শিবা, আয় হাই শিবা, ভাই এই বলতো আমি জীবনে একটা ভালো কাজ করছি ভাই, ভাই ভাই আমার সবকিছু নিয়েছিল, ভাই যে মায়ের গিলা দিছে উড়ে উড়ে ঘুরে ঘুরে ভাই, মায়ের খাই আমি তিন দিন পর্যন্ত সতন দিব তাই নেই ভাই। কোন কি ভাই, আর কি করছে কোন তো শুনবেন তাহলে, আর ঘটনা তাহলে শুনেন ভাই। এই যে আনলা কি আমার বন্ধুগুলো যা যা ঘটনা করছে ভাই, আমি বললে আপনি নিজে কেঁদে দিবে। যেতে পথে পূর্ণিমা রাতে জাদুটে ছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, চল বন্ধু জাদুটে ছিল গগনে। কি রে বন্ধু তোর কোনটা তো সুন্দর বন্ধু, আমার কত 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 ভালো লাগছে, গান্ডা অনেক ভালো লাগছে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি ভালো গনে। তোর কণ্ঠ অনেক সুন্দর, তুই একদিন অনেক বড় গায়ক হয়ে যাবি, বিশাল বড় গায়ক হয়ে যাবি। হ্যাঁ ভাই অনেক বড় গায়ক, আচ্ছা অনেক বড় গায়ক হয়ে যাবি, অনেক বড় গায়ক দরকারও কিন্তু। আচ্ছা আমার কণ্ঠটা তো এত সুন্দর, কিন্তু জানতাম না আমার বাড়িটা এত প্রশংসা করে গেছে, আমার শিল্পী ওনার মনে একটা চান্স আছে, দেখি একটু চেষ্টা করে। আরে কি হইলো, আল্লাহ কি হইলো, শালার মতো করতে ডাকি আমার গলা কি হইছে। আরে বন্ধু দোয়ান তো পুরা অনেক কথা, মা তারা পুরা একবারে ভরা দেখা ভাই, ভাই তুই একটা ভালাই লাগতাছি তোর কথা ভাই, বিপরীত করে ভাই তুই জায়গা ভাই, তুই একটা ভাল না ভাই, তো লাখ লাখ ভাই ওই ব্যবসা, তুই যা ভাই, তুই যা ভাই, যা ভাই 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 যা ভাই, ভাই দেখ তুই স্যার তুই খাম বলতা ঠিক দে, যে দিবি সেই বার লোকবি দে বাবার, দে আল্লাহ দে, কই পানুর কই মানুষ দে বাবা দে। আরে বন্ধু কার সাথে কথা বলতেছ? হ্যালো বাবু রাখি দিয়ে পরে কথা বলি।
আরে গার্লফ্রেন্ড এবং ফোন দিছি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে আল্লাহ গার্লফ্রেন্ড বন্ধু হ্যাঁ আরে বেটা মাত্র বিয়ের প্রপোজালটা করলাম তুই এই ডিস্টার্বটা কর উদাঙ্গ তো দাও নাই রে তোর এসে আরো আমার গার্লফ্রেন্ড দেখদি দেখদি তোর মুখের মধ্যে দিলে কি দেখতো দেখতো কি রে শুনো আজ থেকে তোমার সাথে ব্রেক আপ আমি তোমার চেয়ে ভালো একজনকে পেয়েছি বন্ধু আমার গার্লফ্রেন্ডে আমি যাই গেলাম মন্ডল মেঘ সুন্দর আমাদের দিলিক।